হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে নিয়ে আসলাম আলিজার বার্থডে ব্লগের পার্ট 2টা। তো আজকে আর বেশি কথা বলার কিছুই নেই, আপনারা জাস্ট দেখতে থাকুন আর এনজয় করুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্যে, আমার ফ্যামিলির জন্যে, আমাদের আলিজার জন্যে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।